আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি রাশেদ আইটি চ্যানেলে। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আজকে আপনাদেরকে দেখাবো ডেস্কটপে কিভাবে ইন্টারনেট সংযোগ দিবেন মোবাইল থেকে। কোনো প্রকার ওয়াইফাই বা মডেম ছাড়াই আপনারা ইন্টারনেট চালাতে পারবেন আপনার একটি অ্যান্ড্রয়েড মোবাইল থাকলেই কম্পিউটারে। শুধুমাত্র এর জন্য প্রয়োজন হবে একটা ডাটা কেবল, অথবা আপনার অ্যান্ড্রয়েড ফোনের সাথে যে চার্জার দেয় ওই চার্জারের সাথে যে কেবলটা থাকে, এই কেবল দিয়ে আপনি আপনার মোবাইল থেকে কম্পিউটারে ইন্টারনেট সংযোগ করতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, চলুন শুরু করা যাক কিভাবে আপনারা কম্পিউটারে মোবাইল থেকে ইন্টারনেট কানেকশন করবেন। প্রথমে দেখেন আমার কি প্রয়োজন। প্রথমে একটা এই চার্জার কেবলটার প্রয়োজন। প্রথমে আপনি এই চার্জার কেবলটা লাগাবেন আপনার মোবাইলের এই যেখানে চার্জ করেন ওই চার্জের মধ্যে এটা লাগাবেন। লাগানোর পর আপনাকে এই কেবলটা লাগাইতে হবে আপনার কম্পিউটারের যেই জায়গায় দিয়ে মাউস লাগান অথবা কাঠপিটা লাগান, প্যান্ডাপ লাগান, যেখানে লাগান ওইখান দিয়ে আপনি এটা লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর প্রথমে যে কাজটা করতে হবে, প্রথমে আপনাকে মোবাইলের ডাটা অপশনে গিয়ে ডাটা চালু করতে হবে। আমরা চালু ছিল, বন্ধ করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এইভাবে ডাটাটা চালু করবেন। তারপর আপনি চলে যাবেন সেটিং অপশনে। সেটিং অপশনে যাওয়ার পর প্রথমে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এই সেটিংয়ে যাবেন। তারপর আপনি যাবেন হটস্পটস অ্যান্ড টি থিয়ারিং এই সেটিংয়ে। তারপর এখান থেকে ইউএসবি টি থিয়ারিং, তারপরে আছে ইউএসবি পিসি ইন্টারনেট শেয়ার, ব্লুটুথ টি থিয়ারিং। ওইগুলো দ্বারাও করা যায়, কিন্তু ওইগুলা আপনার মোবাইল যদি ওল্ড ভার্সনে হয় তাহলে নাও থাকতে পারে। সবসময় যেটা দেওয়া করতে হয় ইউএসবি টি থিয়ারিং, এটা সব মোবাইলে থাকে। এই প্রোগ্রামটা 1 নাম্বার, এটা দিয়ে করবেন, এটা দিয়ে সবসময় করবেন। এই ইউএসবি টি থিয়ারিং এই প্রোগ্রামটা এখানে অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখন আপনি চলে যান আপনার কম্পিউটারের স্ক্রিনে। সেখানে দেখেন আপনাকে কোনায় যেতে হবে। তার আগে আমার আরেকটা কাজ, আমার কম্পিউটার যেহেতু ওয়াইফাই কানেকশন দেওয়াতে আমি ওয়াইফাই কানেকশনটা আগে ক্লোজ করে নিই। ওয়াইফাই তারটা আমি যে খুলে ফেললাম, দেখেন এখন ওয়াইফাই তারটা খুলে ফেললাম। খুলে ফেলার পর এই কোণে দেখতে হবে আমার মোবাইলে একটু নেটওয়ার্ক একটু সমস্যা, যার কারণে নেটটা এখনও চালু হইতেছে না। এখানে আপনি নেটওয়ার্ক চালু হয়ে যাবে। আমরা কিন্তু চালু হয়ে গেছে, এই যে অলরেডি চালু হয়ে গেছে, কিন্তু নেটের কারণে আসতেছে না। নেটটা একটু 4G আসলেই চলে আসবে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন এখন এই কোণাতে ইন্টারনেট সংযোগ হয়ে গেছে। এখন আমরা ব্রাউজারে চলে যাই। দেখেন আপনি ক্রোম ব্রাউজারে চলে যান। তারপর এখান থেকে সব কিছু করতে পারবেন। এইখানে গুগলে সার্চ করতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন। তাই আমি ফেসবুকটাই চালিয়ে দেখাই। আমার মোবাইলের নেটওয়ার্ক তো একটু স্লো, কারণে একটু দেরি হইতেছে। তো দেখেন সম্মানিত ভিউয়ার্স, যে এইভাবে এখন আপনি ফেসবুক চালাতে পারবেন, এখান থেকে গুগলে সার্চ করতে পারবেন, এখান থেকে ইউটিউব চালাতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। মোট কথা এখন আপনার কম্পিউটারের সাথে ইন্টারনেট সংযোগ হয়ে গেছে। এখন আপনার যা ইচ্ছা তাই কিছু করতে পারবেন।